4 কোটি বছর পর আবার তোমার সাথে দেখা হবে। এবার না হয় ব্যর্থতাই সঙ্গী হোক। চৈত্রের ভরা দুপুরে এ রিক্ত মাঠ যেমন জলের জন্য হাহাকার করে, আমার হৃদয়টাও সেইরূপ হাহাকার করে। না পাওয়ার বেদনায় ফুলে ফেপে ওঠে হৃৎপিণ্ড, শিরায় শিরায় রক্তঝড় সুনামি সৃষ্টি করে। কিন্তু ওরা জানে না 4 কোটি বছর পর আবার আমাদের দেখা হবে। সেদিন তোমাকে জিজ্ঞেস করব, প্রেমে এত রক্তজ্বালা কেন? বেদনাকে সঙ্গী করে যে সাদা কালো জীবন আমি শুরু করেছি, সেখানে তুলির এক ফোঁটা রং যেন অর্থহীন। অতটুকু রং কি বর্ণহীন পানসে জীবন রাঙাতে পারে? যেখানে রঙের সকল বন্দোবস্ত তোমার হাতে, সেখানে তুমিহীন বর্ণময় জীবন আশা করা নিছকই বোকামি। যেদিন আমার ঠোঁটে শেষ স্পর্শ প্রেম এঁকে চলে যাচ্ছিলে, আমি বহুক্ষণ দাঁড়িয়েছিলাম। তোমার চলে যাওয়া পথে নুপুরের ঝনঝনানি শব্দ আমার বুকটা ছাড়খাড় করে দিচ্ছিল। দিকভ্রান্ত পথিকের মতো দিশেহারা আমি সিগারেটে খুঁজে নিয়েছিলাম বসন্ত। এরপর থেকে কোনো বসন্ত আমাকে পোড়ায় না, কারণ আমি জানি 4 কোটি বছর পর আবার আমাদের দেখা হবে। সেদিন তোমাকে জিজ্ঞেস করব, কিছু কি খেয়েছো, নাকি কানু মামার ফুচকা এনে দেব? আমার এ জীবন বড্ড হারামি, পদে পদে শুধু প্রতিশোধ নেয়। যখনই কেউ নুপুরের শব্দ নিয়ে আসে, প্রেম নিবেদন করে, তখনই খ্যাপাটে হয়ে ওঠে মস্তিষ্ক, আঘাত করে ওঠে নিজের অস্তিত্বে। কষ্টে কুঁকড়ে যাই আমি, ভেতরের শব্দবমি শুরু হয়। তোমার কথার শব্দবমি আমাকে শেষ করে দেয়। এরপর কষ্টের ঝলকানিতে জ্ঞান হারাই। তুমি নামক প্রেমবোধে সঁপে দিই নিজেকে। ভালোবাসাটা হয়ে ওঠে না, মরণের পরেও লাটাই থাকে তোমার হাতে। আমি কেবল ঘুড়ি হয়ে উড়ে বেড়াই তোমার আকাশে। একবার উড়ি, দুইবার উড়ি, বারবার উড়ি, কিন্তু তোমার দেখা আর পাই না। তাহলে কেন বলেছিলে, বোকা ছেলে, কষ্ট পেও না, 4 কোটি বছর পর আমাদের আবার দেখা হবে। আবার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ।